হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই পরিচিত ব্র্যান্ড পাক পাঞ্জাব, মেড ইন পাকিস্তান, যাকে বলা হয় ডাবল বেয়ারিংয়ের মোটর। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। খুবই পরিচিত ব্র্যান্ড, কিন্তু গোল্ডেন কালারের যে একটা বার, সবাই বলতেছে শুনে একই ডিজাইনের গোল্ডেন কালার কয়টা নিয়ে আসেন। তো আজকে আপনাদের জন্য 5 পাকা আনকমন একটা জিনিস নিয়ে আসলাম। 5 পাকার বডির নাম্বার হচ্ছে ডেজার, 100% কপার উইথ গ্যারান্টি, 100% কপার উইথ গ্যারান্টি। মডেল নাম্বার হচ্ছে ডেজার পাক পাঞ্জাব সুপার, মেড ইন পাকিস্তান। মেড ইন পাকিস্তান মানে সবচেয়ে বড় কথা, ওরিয়েন্ট ইলেকট্রনিক্স আসলে কি জানেন, নিত্য নতুন জিনিস যেটাকে বলা হয়, নিত্য নতুন জিনিস নিয়ে আসে ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে। আর দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর। দেখেন আপনি মানে দেখলে বুঝবেন, কালোর মধ্যে গোল্ডেন কাজ করা। দেখেন 5 ব্লেডের মধ্যে কালোর মধ্যে গোল্ডেন কাজ করা, খুবই চমৎকার একটা ফ্যান, যেটাকে বলা হয় যে রাজকীয় সিলিং ফ্যান। এই যে দেখেন কতটা সুন্দর স্মুথ, দেখেন ঘুরলে কতটা স্মুথ লাগে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আপনাদের স্পিডটা দেখাচ্ছি, শুধু নিজের হাত দিয়ে স্পিডটা দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর লাগে, দেখেন ফ্যানটা কতটা সুন্দর লাগে মানে। আর ডিজাইনটা কিন্তু সবচেয়ে বড় কথা যে ডিজাইনটা এতটা চমৎকার একটা ডিজাইন। আপনি দেখেন ফুলের যে কাজগুলো দেখেন, একটা গোল্ডেন, একটা ব্ল্যাক, একটা গোল্ডেন, একটা কালার, মানে রাজকীয়, যেটাকে বলা হয় রাজকীয় ভাব। 5 ব্লেডের মধ্যে রাজকীয় সিলিং ফ্যান। দেখেন গোল্ডেনের মধ্যে কত সুন্দর একটা ফ্যান। আর আরেকটা জিনিস হচ্ছে, এটা দেখেন, এটার কিন্তু আগে ছিল যেমন আপনার প্লাস্টিক, ওইটা কিন্তু ফুল মেটাল। এই যে দেখেন ফুল মেটাল, প্রত্যেকটা মেটাল। আমি আরেকটা জিনিস আপনাকে দেখে দিচ্ছি, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা নাট থাকবে আপনার ফুল মেটালের মধ্যে সিলিং ফ্যান। হ্যাঁ বিয়স, একটা জিনিস হচ্ছে সবচেয়ে বড় জিনিস, যে জিনিসটা দেখাচ্ছিলাম আমি, এটা হচ্ছে আপনার হচ্ছে এই যে আগে যেমন এটা ছিল, আগে ছিল প্লাস্টিক, এখন কিন্তু প্লাস্টিক না, ফুল মেটাল। ফুল মেটালের মধ্যে আপনি পেয়ে যাবেন। দেখেন কতটা চমৎকার একটা ফ্যান, রাজকীয় সিলিং ফ্যান। আর ডিজাইনটা দেখেন, একটা গোল্ড, একটা ব্ল্যাক, একটা গোল্ড, একটা মানে এর জন্য আপনার দেখতে এতটাই সুন্দর লাগে। দেখেন মানে যখন আবার এটা ঘুরবে তখন দেখেন কতটা সুন্দর লাগে। দেখেন আর হচ্ছে অনেক হাই স্পিডের একটা ফ্যান, অনেক হাই স্পিডের ফ্যান। দেখেন কতটা মানে কি বলবো, আপনি যদি যখন আপনি ড্রয়িং রুমের মধ্যে ইউজ করেন, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে ফ্যানটা কতটা সুন্দর। 2022-এর মধ্যে পাক পাঞ্জাব নিয়ে আসলো, মেড ইন পাকিস্তান, পাক পাঞ্জাব অ্যান্ড সুপার। এটা তো দেখালাম আপনাদেরকে। আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা রঙটা কিন্তু আপনার স্প্রে রং করা, যেগুলোতে আপনার হচ্ছে রঙটা উঠবে না কোনো দিনও। পাখাটার মধ্যে আপনার রঙটাও দেখাচ্ছি আমি, এই যে দেখেন, এই যে এটার ফুল পাখাটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম পাখা। ফুল পাখাটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম পাখা। অ্যালুমিনিয়াম পাখা কিন্তু আপনার জং ধরবে না। দেখেন কতটা ইয়ে করে, দেখেন মানে দেখেন আপনি ভিউয়ার্স, পাখাটা ফুল পাখা অ্যালুমিনিয়াম। 50 বছরে যদি পানির নিচে রাখেন, পাখাতে কোনো দিন জং ধরবে না, স্মুথ। দেখেন পাতার, এটার মধ্যে কিন্তু এরকম সেম পাখা পাবেন আপনার 5টার মধ্যে। দেখেন আপনি একটা জিনিস আমি দেখেন, যখন আপনি 5টা ফ্যান পাখা লাগাবেন, ফ্যানটা কতটা রাজকীয় লাগবে, আর রুমটা ফুটে যাবে সুন্দরের মধ্যে। তো গোল্ডেন কালারের মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে, গোল্ডেন কালারের মধ্যে এত সুন্দর একটা ফ্যান 2022-এর মধ্যে। দেখেন পাখা গোল্ডেন, বডিটা একটু ব্ল্যাক, তারপর হচ্ছে ব্ল্যাক, তারপর হচ্ছে আপনার গোল্ডেন। এতটা চমৎকার একটা ফ্যান 2022-এর মধ্যে, মানে কি বলবো ভাই, মানে আর ফ্যান তো কালার ঠিক আছে, আরেকটা কথা, দেখতে কতটা সুন্দর সেটা আপনার বুঝতে হবে। এত সুন্দর একটা ফ্যান। দেখেন আপনার পাখাটা তো দেখিয়ে দিলাম, অ্যালুমিনিয়াম পাখা, ফুল পাখাটা হচ্ছে অ্যালুমিনিয়াম। আর দেখেন অ্যালুমিনিয়ামের কারণে দেখেন কতটা মোটা পাখাটা। দেখেন আপনি বাতাস স্মুথ পাবেন, আপনি ঠান্ডা, কত মোটা। দেখেন পাখাটা অনেক মোটা পাখা, এই জন্য বাতাসটা পাবেন আপনি ঠান্ডা। এই যে দেখাচ্ছি আমি, দেখেন আরেকটা, এটা মডেল নাম্বার তো বলে দিলাম। আরেকটা জিনিস হচ্ছে সবচেয়ে বড় কথা, যে অনেকে বলে যে ভাই RPM কত, অ্যান্ড বিদ্যুৎ বিল জানি কত আসে, তার কোনো তো ভাই ঠিক নেই। এত বড় ফ্যান, বিদ্যুৎ বিল জানি মানে বিদ্যুৎ বিল জানি কত আসে ভাই, ওটার কোনো আপনার ইয়ে নাই। আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসবে, বিদ্যুৎ বিল খুবই কমে আসবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, আমি একটা জিনিস আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন আপনার বিদ্যুৎ বিল কতটা কমে, মাত্র আপনার 95 ওয়াট। ইয়ার ডেলিভারি হচ্ছে 325, আর হাই স্পিড, সবচেয়ে বেশি হাই স্পিড 365 RPM এর ফ্যান। 365 RPM মানে রাজকীয় যে ফ্যানের বাতাস,
মানে আর কোনো বাংলাদেশে পাকিস্তানি ফ্যান কোনো দিন নিয়ে আসে না যে 365 আরপিএমের ফ্যান। এই যে দেখেন আমি সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে 1400 মান, এটার কিন্তু আবার 56 হয়, এটার কিন্তু 48 হয় না। অনেকে বলে যে 48 মান না, ছোটোর মধ্যে পাকিস্তানি ফ্যান খুবই কম করে। এই যে দেখেন সবচেয়ে হাই স্পিড ফ্যানের 365 আরপিএম, তারপরে এয়ার ডেলিভারি হচ্ছে 325, তারপরে হচ্ছে আপনার ওয়াট, যেটির ওয়াট হচ্ছে মাত্র 95 ওয়াট। খুবই চমৎকার একটা ফ্যান। মডেল নাম্বার হচ্ছে ডেজার, 100% কপার, পাক পাঞ্জাব সুপার, মেড ইন পাকিস্তান। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার তাতে পেয়ে সাথে যোগাযোগ করতে পারবেন। এবার বলেন যে অরিজিনাল কিভাবে চিনবেন, অরিজিনালটা কিভাবে চিনবেন আমি আপনাকে সেটা দেখাচ্ছি। যে অনেকে সুনীল ভাই বলে যে ভাই সবাই তো ভিডিও করে কিন্তু অরিজিনাল বা কেমনি কি, আমি এটা ভাই কেউ এতটা নিখুঁতভাবে বোঝে না। অবশ্যই সুনীল ভাই সবসময় অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে, অরিজিনাল কীভাবে চিনবে সেটা আপনাকে দেখানোর দায়িত্ব হচ্ছে সুনীল ভাইয়ের। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন অরিজিনালটা কীভাবে চিনবেন। অরিজিনালটা চিনবেন, দেখেন এই যে প্রত্যেকটা জায়গায় আপনার মেড ইন পাকিস্তান খোদাই করা, এটা কিন্তু স্টিকার না, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার খোদাই করা। দেখেন এই যে 2022-এর যে নতুন মডেলটা, এই যে 2022-এর। এবার তো বললেন যে মুখে বললেন ভাই কাগজে তো অনেক কিছু লেখা যায় না, কাগজেও লেখা থাকে 100% কপার উইথ গ্যারান্টি, কিন্তু এটা খোদাই করে দিছে পিওর 100% কপার গ্যারান্টি। এই যে দেখেন 100% কপার, 2022, মেড ইন পাকিস্তান। মানে এতটা চমৎকার একটা ফ্যান লাগবে, মানে যদি ড্রয়িং রুমের মধ্যে যদি আপনি ইউজ করতে চান সেক্ষেত্রে 2022-এর মধ্যে আপনি এটা নিতে পারেন। খুবই চমৎকার একটা ফ্যান। এই যে দেখেন এবার অরিজিনালটা কীভাবে চিনবেন আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। তারপরে আপনার 100% গ্যারান্টি কিনা সেটাও দেখিয়ে দিচ্ছি, মেড ইন পাকিস্তান কিনা সেটাও দেখিয়ে দিচ্ছি। এবার বলা যায় যে প্রাইসটা কত আসতে পারে, খুবই কমের মধ্যে। আর অনেকে তো বলবে বিদ্যুৎ বিল ভাই যে ফ্যান লাগাইবো এত বড় বড় ফ্যান ভাই, না বিদ্যুৎ বিল কমে আসবে। আপনি যদি একদম ইউজ করতে চান তাহলে 300 থেকে 350 টাকার মধ্যে একটা ফ্যানের মধ্যে বিদ্যুৎ বিল প্রতি মাসে আসবে। কিন্তু আপনি বাতাস পাবেন ঠান্ডা, স্মুথভাবে ঠান্ডা, যেদিকে বসে যাবেন যে না ওটা এসির নিচে আছি না ফ্যানের নিচে, আপনি এটা বুঝবেন না, কারণ বাতাসটা এত ঠান্ডা পাবেন। ফুল পাখাটা হচ্ছে অ্যালুমিনিয়ামের পাখার কারণে আপনি বাতাসটা স্মুথ ঠান্ডা পাবেন। এবার বলি আপনাকে ওয়ারেন্টিটা কত পাবেন, তারপরে বলছি প্রাইসটা কত হবে। ওয়ারেন্টিটা আমরা যে কোনো সমস্যা, সার্ভিস ওয়ারেন্টি পাকিস্তানি ফ্যান সবাই জানে গ্যারান্টি হয় না, সেক্ষেত্রে আমরা বলি যে অনেকে বলে যে ভাই গ্যারান্টি দিচ্ছে এইটা সেটা। আসলে পাকিস্তান ফ্যান কোনো দিন গ্যারান্টি দেয়নি, একমাত্র সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে পাক পাঞ্জাব সুপার নিয়ে আসলো 20 বছরের ওয়ারেন্টি। 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেয় 20 বছর। তারপরে এবার বলা যাক যে প্রাইসটা কত। সবচেয়ে কমের মধ্যে ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে সবসময় নিয়ে আসে। আমি একটা ধামাকা প্রাইজে দেবো এখন, কারণ সব জিনিসের এখন একটু দাম বেশির কারণে। তারপরেও আমরা ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে সবসময় সবার থেকে সবচেয়ে কম দামের মধ্যে দিয়ে থাকে। পাকিস্তানি বলেন, দেশি বলেন, ইন্ডিয়ান বলেন, থাইল্যান্ডের ফ্যান বলেন, যে কোনো জিনিস ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে সবচেয়ে কম দামের মধ্যে দিয়ে থাকে। তাও আমি আজকে আপনাকে ধামাকার প্রাইজে একটা দেবো। ধামাকার প্রাইসটা হচ্ছে মাত্র সবচেয়ে কম দামের মধ্যে। হ্যাঁ, 2022-এর মধ্যে যে প্রোডাক্ট আছে ডেজার মডেলটা, এটা দাম পেয়ে যাবেন মাত্র 14,200 টাকা। 14,200 টাকাতে পেয়ে যাবেন পাক পাঞ্জাব সুপার সিলিং ফ্যান অরিজিনাল মেড ইন পাকিস্তান। আর এটার সাথে যে ওয়ারেন্টি কার্ডটা আমি আপনাদেরকে দেখাই, 20 বছর সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে কোম্পানি 20 বছর ফ্রি সার্ভিসিং করে দেবে। এবার বলা যায় এটার সাথে কী পাবেন। এটার সাথে পাবেন যে আপনার রডের যে স্টিকটা পেয়ে যাবেন, আর যদি অরিজিনাল হয় অবশ্যই পাক পাঞ্জাবের যে রেগুলেটরটা এটা পেয়ে যাবেন। এই যে দেখেন পাক পাঞ্জাব অরিজিনাল রেগুলেটর, তাও পাবেন আপনি। এই যে দেখেন আপনার পুরোটা স্টিচ লেখা থাকবে, দেখেন এই যে, মানে সবচেয়ে ভালো কোয়ালিটির মধ্যে যে আপনি পাক পাঞ্জাবের রেগুলেটর পেয়ে যাবেন। তারপর একটা কক পেয়ে যাবেন, ব্ল্যাকের যে কক, এই ব্ল্যাকের ককটা থাকবে। তারপরে এদিকে 2টা কক থাকবে, দেখতে সুন্দর যে পাক পাঞ্জাবের 2টা ককও পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট,
শপ নাম্বার 412, ইনবক্সের নাম্বারটা থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনের নাম্বারটা থাকবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। এরপরে আরেকটা জিনিস বলা যায় যে আপনার ভাই আমরা তো ভাই অনেকে বলে যে ভাই আমরা ঢাকার বাইরে নেব বা ঢাকার ভিতরে নেব। হ্যাঁ, আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, আরেকটা জিনিস বলা যাবে কীভাবে আমরা নিতে চাচ্ছি, কীভাবে নেব, টাকা কীভাবে দেব, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা বর্তমানে চলে আসে। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হচ্ছে হোম ডেলিভারি। আর যারা ঢাকার বাইরে নিতে চান তারা অবশ্যই আগে আমাদেরকে কিছু পেমেন্ট করতে হবে, 1000 টাকা নাহলে 500 টাকা আপনার অবশ্যই পেমেন্ট করতে হবে। যে কোনো প্রোডাক্টের থেকে আপনাদের সময় নেবেন, আর যে কোনো জিনিসটা দেখে নেবেন। যখন আপনারা যদি কনফার্মও করেন, তারপর আমাদেরকে ভিডিও ফোন দিয়ে আপনার দরকার হলে বিকাশের মাধ্যমে টাকা পাঠাবেন, আর নাহলে ফ্যানটা কমপ্লিট দেখে তারপর দরকার আপনার বিকাশে টাকা পাঠাবেন। কারণ বর্তমানে অনলাইনে সবচেয়ে বড় প্রতারিত হচ্ছে অনেক কাস্টমার, যে অনেকে একজনের ভিডিও আরেকজনের কপি করে আপনার বিকাশ নাম্বারটা চেঞ্জ করে দিয়ে দিচ্ছে। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে, আপনার প্রত্যেকটা নাম্বারই আপনার বিকাশ করা, নগদ করা, সেগুলো নাম্বারগুলো অবশ্যই আর দরকার হলে টাকা পাঠানোর আগে অবশ্যই আপনারা ফোন দেবেন। ফোন দিয়ে যে সুনীল ভাই আছে কিনা বা সুনীল ভাইয়ের নাম্বার কিনা অবশ্যই জাস্টিফাই করে আগে তারপর আপনারা টাকাটা পাঠাবেন। আর অবশ্যই যেটা আপনাকে বলে দিলাম যে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে সব প্রোডাক্ট পাঠাইতে পারবো আমাদের ওরিয়েন্ট ইলেকট্রনিক্স। আর এই ফ্যানটা খুবই চমৎকার একটা ফ্যান। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।